করিয়াছি বাণীর সাধনা দীর্ঘকাল ধরি, আজ তারে ক্ষণে ক্ষণে উপহাস পরিহাস করি। বহু ব্যবহার আর দীর্ঘ পরিচয় তেজ তার করিতেছে ক্ষয়, নিজেরে করিয়া অবহেলা নিজেরে নিয়ে সে করে খেলা। তবু জানি অজানার পরিচয় আছিল নিহিত, বাক্যে তার বাক্যের অতীত। সেই অজানার দূত আজি মোরে নিয়ে যায় দূরে, অকুল সিন্ধুরে নিবেদন করিতে প্রণাম। মন তাই বলিতেছে আমি চলিলাম। সেই সিন্ধু মাঝে সূর্য দিন যাত্রা করি দেয় সারা, শেথা হতে সন্ধ্যা তারা রাত্রিরে দেখায় আনে পথ। যেথা তার রথ চলেছে সন্ধান করিবারে, নূতন প্রভাত আলো তমিশ্রার পারে। আজ সব কথা মনে হয় শুধু মুখরতা, তারা এসে থামিয়াছে পুরাতন সে মন্ত্রের কাছে। ধ্বনিতেছে যাহা সেই নৈঃশব্দ চূড়ায়, সকল সংশয় তর্ক যে মৌনের গভীরে ফুরায়। লোকখ্যাতি যাহার বাতাসে ক্ষীণ হয়ে তুচ্ছ হয়ে আসে। দিনশেষে কর্মশালা ভাষা রচনার নিরুদ্ধ করিয়া দিকদার, পড়ে থাক পিছে বহু আবর্জনা বহু মিছে। বারবার মনে মনে বলিতেছি আমি চলিলাম। যেথা নাই নাম যেখানে পেয়েছে লয়, সকল বিশেষ পরিচয় নাই আর কাছে। এক হয়ে যেথা মিশিয়াছে যেখানে অখণ্ড দিন, আলোহীন অন্ধকারহীন আমার আমের ধারা মিলে। যেথা যাবে ক্রমে ক্রমে পরিপূর্ণ চৈতন্যের সাগর সঙ্গমে। এই বাহ্য আবরণ জানি না তো শেষে নানা রূপে রূপান্তরে, কালস্রোতে বেড়াবে কি ভেসে। আপন স্বাতন্ত্র হতে নিঃশক্ত দেখিব তারে আমি, বাহিরে বহুর সাথে জড়িত অজানা তীর্থগামী। আসন্ন বর্ষের শেষ পুরাতন আমার আপন শ্লথবৃন্ত ফলের মতন ছিন্ন হয়ে আসিতেছে। অনুভব তারি আপনারি দিতেছে বিস্তারি, আমার সকল কিছু মাঝে প্রচ্ছন্ন বিরাজে। নিগুঢ় অন্তরে যেই একা চেয়ে আছি পাই যদি দেখা। পশ্চাতের কবি মুছিয়া করিছে ক্ষীণ আপন হাতের আঁকা ছবি। সুদূর সম্মুখে সিন্ধু নিঃশব্দ রজনী, তারি তীর হতে আমি আপনারই শুনি পদধ্বনি। অসীম পথের পান্থ এবার এসেছি ধরা মাঝে, মর্ত জীবনের কাজে। সে পথের পরে ক্ষণে ক্ষণে অগোচরে, সকল পাওয়ার মধ্যে পেয়েছি অমূল্য উপাদেয়। এমন সম্পদ যাহা হবে মোর অক্ষয় পাথেয়। মন বলে আমি চলিলাম, রেখে যাই আমার প্রণাম তাঁদের উদ্দেশ্যে, যারা জীবনের আলো ফেলেছেন পথে, যাহা বারে বারে সংশয় ঘুচালো।